এই জমি লইব কিনি? কহিলাম, আমি তুমি ভূস্বামী, ভূমি অন্ত নাই, যে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগান খানা, পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম, তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুন রক্ষে গরিবের ভিজেখানি, সপ্ত পুরুষ যেথায় মানুষ যে মাটি সোনার বাড়া, দৈনের দায়ে বেচিব সেমাই এমনই লক্ষ্মী সারা। আছি বলিদাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে, পরে মাস দেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে, করিল বিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মনে ভগবান রাখবেন মোহগর্তে, তাই লিখি দিদু বিশ্ব নিখিল দু বিঘার পরিবর্তে, সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য, ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিন ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি। হাটে মাঠে ফাটে এই মতো কাঠে বছর 15-16, একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি, অবাধিত মাঠ গগন ললাট সবে চুমে দাবে পদধুলি, ছায়া সুনিবীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি, পল্লব ঘন মুড় ঘন রাখালের খেলা গেহ, স্তব্ধ অথল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ, বুক ভরা বধু অঙ্গের বধু জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আন চান চোখে আছে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিন নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রক্ত না করি বামে, রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, ইসাকুর শেষে পৌঁছে নিয়ে এসে আমার বাড়ির কাছে, করে শত ধি করে গাছ উল্টা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিল দরিদ্র মাতা, অচল ভরিয়া রাখিত দরিয়া ফল ফুল শাক পাতা, আজ কোন দিতে কারে ভুলাইতে, ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত দে কেশ, আমি তোর লাগি ফিরে চিনি বাগি গৃহ আর সুখহীন, তুই হেতা বসি ওরে রাক্ষুসী হাসিয়া কাটা সেদিন, ধনীর আদরে গর্বে না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনখানে লেশ নাহি অবশেষে সেদিনের কোন চিহ্ন, কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুদারা সুখরাশি, যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী ওরে দাসী। বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই, বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালকে কালের কথা, সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নায়িক ঘুম, ওতে ভরি উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ঘুম, সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম ভাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন, সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা বল লবিল ভূতল আমার কোলের কাছে, ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ি ঠিকানু মাতা, হানকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পানিতে লাগিল গালি, কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব, চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে দুটি লাঠি গাছ, বাবুছি ফাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ, শুনি বিবরণ ক্রোধে দিনিগণ মারিয়া করিব খুন, বাবু যত বলে পরিষদ বলে দাও।
ঘরে হেসে বেটা সাধু বেসে পাকা চোর। আমি শুনি হাসি আছি জলে ভাসি সেই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। ধন্যবাদ।